আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আসলে আমার অনেক দিনের ইচ্ছা ছিল সুন্দরবন দেখব। শুধু সুন্দরবন নয়, সুন্দরবনের বাঘ, হরিণ এবং আরও অন্যান্য পশু পাখিও দেখার খুবই ইচ্ছা ছিল। সো যেই কথা সেই কাজ। ঢাকা থেকে আমরা রওনা দিয়েছিলাম ভোর 5টায় এবং বাগেরহাট এসে পৌঁছাতে আমাদের অলমোস্ট সকাল 9:30 লেগেছে। আমাদের জন্য একটি ট্রলার আগে থেকেই ফিক্সড করা ছিল। আপনারা যা দেখতে পাচ্ছেন যে টোটালটাই পশুর নদী। এটা সুন্দরবনের কিছু কিছু জায়গা, পাশের কিছু বর্ডার দেখতে এতটা সুন্দর, হয়তো আমি ক্যামেরায় সেটাকে এত সুন্দর করে ফুটিয়ে তুলতে পারিনি। যাই হোক, তারপর আমরা টিকিট কেটে সুন্দরবনের গহীনে ঢুকে গেলাম। আসলে সুন্দরবনটা আরও বেশি সুন্দর ছিল, কিন্তু এখন তা আমরা দেখেই বুঝতে পারতেছি তা আগের জায়গায় নেই। এখানে আসলে অসংখ্য উদ্ভিদ রয়েছে যেগুলোর নাম আমি সঠিকভাবে জানি না, বাট পরিবেশটা যে এত সুন্দর, এত সবুজ, চোখ জুড়িয়ে যাওয়ার মতো সবুজ। আমরা একটা ওয়াচ টাওয়ার থেকে এই ভিডিওটা ধারণ করেছি। আসলে ওয়াচ টাওয়ারটা আরেকটু বড় হলে আরও বেশি ভালো হতো। বনের ভেতর দিয়ে আস্তে আস্তে দেখছি অনেক বানর। বানরগুলো আসলে আমাদের দিকে অদ্ভুতভাবে তাকিয়েছিল। আসলে বানরগুলো একটু দুষ্ট প্রকৃতির ছিল। তারা অবশ্য আমাদের সাথে ছবি তুলেছে, কিন্তু আমাদের ওপর আবার খাবারের জন্য অ্যাটাকও করেছিল এবং বাধ্য হয়ে আমাদের হাতের খাবারগুলো তাদেরকে দিয়ে দিতে হয়েছিল। এখানে ছিল আরও হরিণ, তবে হরিণদেরকে একটি নির্দিষ্ট জায়গায় আটকে রাখা হয়েছিল এবং তাদেরকে বিভিন্ন ধরনের শাক জাতীয় খাবার দেওয়া হচ্ছিল। এছাড়াও আমরা আরও দেখেছি কুমির, তবে সবগুলোই ছিল চাষের কুমির। আসলে এখানে অনেক ধরনের কুমির ছিল, ছোট, বড়, মিডিয়াম। তো অনেকগুলো কুমির দেখেছি। আরও দেখেছি লাল কাঁকড়া, এগুলো সবই লাল কাঁকড়া। তবে হঠাৎ হঠাৎ আবার বানরও দেখা যায় এবং কচ্ছপ দেখেছি। তারপর আমরা আবার ট্রলারে করে চলে গেলাম গহীন সুন্দরবন, কিন্তু এর জন্য আমাদের টিকিট কাটতে হয়েছে, পারমিশন নিতে হয়েছে এবং সাথে একজন অভিজ্ঞ গার্ড নিয়েছিলাম এবং তার কাছ থেকে আমরা জেনেছি অনেক গল্প। সুন্দরবনে নাকি বাঘের চেয়ে সাপরা অনেক বেশি ডেঞ্জারাস হয়। বিকাল হলেই নাকি অনেক বিষধর সাপ চলে আসে এবং সাথে হরিণ, বাঘ এগুলো গর্জন শোনা যায়। কিন্তু সাপের কামড়ে অনেক বেশি মানুষ মারা গেছে সুন্দরবনে। তারপর সে আমাদেরকে কিছু মোয়ালির গল্প শোনালো, কিছু বাঘ অ্যাটাক করেছিল তাদের উপর, সেই গল্পগুলো শোনালো। তার গল্প শুনতে শুনতে আমরা আসলে এপাশ ওপাশ অনেক বেশি পাখি দেখতে পাচ্ছিলাম। তাদের আসলে আমরা নাম জানি না, বাট এই পাখির সাউন্ডগুলো অনেক বেশি মধুর ছিল। আমরা যখন আমাদের ট্রলারটা নিয়ে যাচ্ছিলাম, পাখির সাউন্ডটা এত বেশি সুন্দর, এত বেশি কানে লাগতেছিল যে মনে হচ্ছিল খুবই নির্মল একটা জায়গা। যাই হোক, আসলে আমরা সর্বক্ষণই তাকিয়েছিলাম কোনো বাঘ, হরিণ এগুলো দেখতে পাই কিনা, বাট আনফর্চুনেটলি এমন সময়ই আমরা গেছি যে সময়টাতে আসলে বাঘ তীরে আসে না। সাধারণত বাঘ নাকি দুপুরের পর, মানে বিকালের সময়টার দিকে তীরে বা লোকালয়ের ভেতর ঢুকে পড়ে। হরিণের ব্যাপারটাও ঠিক সেমন, বাট আমরা একটু গহীনেই তাকিয়েছিলাম যেন আমরা কিছু একটা দেখতে পাই। এবং তার ঠিক পরপরই আমরা একটা কুমির দেখতে পাই, গুইসাপ দেখতে পাই, কিছু পাখি দেখতে পাই এবং অনেকগুলো বানর দেখতে পাই। যে বানরগুলো মানুষের কাছে ছিল না, জঙ্গলের খাবার খায়, তারা নাকি অনেক বেশি পুষ্টি এবং আসলেই তারা দেখতে অনেক বেশি স্বাস্থ্যবান। আমি কিছু বানর দেখেছি, সেগুলো দেখতে অনেক বেশি হেলদি ছিল। মনে হচ্ছিল তারা একদম সুন্দরবনের সব মজার খাবার খেয়ে বড় হয়ে গেছে। আমাদের ভ্রমণের প্রায় রাস্তাটা ভালোই কাটছিল গার্ডের গল্প শুনতে শুনতে। সে বিভিন্ন ধরনের বিপর্যয়ের গল্প বলতেছিল, মাঝে মাঝে বাঘ, হরিণ, সাপ এদের গল্প শুনতেছিলাম এবং তাদের জীবনের যেই প্রবলেমগুলো তারা সেই গল্পগুলো আমাদের সাথে শেয়ার করতেছিল। সো আমাদের তার গার্ডের গল্পটা শুনতেও যেমন মজা লাগতেছিল, সুন্দরবনটার দেখতেও ঠিক ততটাই মজা লাগতেছিল। কিন্তু এই বোট বা এই ট্রলার ভ্রমণটা সবচেয়ে বেশি মজার লাগছে আমার কাছে, কারণ অনেক সুন্দর একটা আবহাওয়া।
দুপুরের দিকে যাওয়ার কারণে আমরা বাঘের কোনো দেখাই পেলাম না, কিন্তু গার্ড বলল আনুমানিক বিকাল 3টার পরে এখানে 2-3টা বাঘ নাকি তারা মাঝে মাঝে দেখে এবং হুঁশিয়ার হয়ে যায়। সরকারিভাবে এখানে মনে হয় আনুমানিক 150 থেকে 200টার মতো বাঘ রয়েছে আমার জানা মতে। গার্ড আমাদেরকে আরও বলল এই সুন্দরবন কিভাবে আমাদেরকে বারবার প্রাকৃতিক বিপর্যয়ের হাত থেকে রক্ষা করে, তার নমুনা আমরা দেখতেই পেলাম। কারণ আমি অসংখ্য গাছ দেখেছি ভাঙা এবং শিকড় উপড়ে পড়ে রয়েছে, সবই নাকি এই বিপর্যয়ের নমুনা। এই যে আমি কিছু ছবি তুলতে পেরেছি। সুন্দরবনটা নাকি আরও অনেক বেশি সুন্দর ছিল, আর অনেক বেশি গাছের পরিপূর্ণ ছিল। আমাদের একদিনের ভ্রমণ প্রায় শেষের দিকেই হয়ে গেছে, কারণ আমরা খুব শর্ট টাইমের জন্য সুন্দরবন দেখতে গিয়েছিলাম। আমরা করম জল থেকে সুন্দরবনটা উপভোগ করেছি। এরপর আমরা গিয়েছিলাম বাগেরহাটের আরেকটি ঐতিহ্যবাহী জায়গা, 7 গম্বুজ মসজিদ। 7 গম্বুজ মসজিদটাও বেশ সুন্দর এবং বিশাল জায়গা জুড়ে রয়েছে। মনে হয় বিকাল হলেই এখানে অনেক মানুষের সরগম হয় এবং সবাই এই 7 গম্বুজ মসজিদ এবং এই পিছনের দিঘিটাকে উপভোগ করতে আসে।